অনেকদিন পরে আবার আপনাদের জন্য ভিডিওটা নিয়ে বসলাম। আমি গতদিন 18 পেজ পর্যন্ত পড়েছিলাম, আজকে 19 পেজ থেকে শুরু করছি। বৃষ্টিবিলাসের হুমায়ুন আহমেদের বৃষ্টিবিলাস উপন্যাস থেকে পড়ছি 19 নম্বর পেজ থেকে। আব্দুর রহমান সাহেব ভেতরের বারান্দায় রাখা দুটো বেতের চেয়ারের একটায় বসে আছেন, অন্যটায় বসেছেন সুলতানা। আব্দুর রহমান সাহেবের হাতে জ্বলন্ত সিগারেট। তিনি সিগারেট খান না। আজ বিশেষ দিন উপলক্ষে মন্টুকে দিয়ে 3টা সিগারেট আনানো হয়েছে। তাকে দেখে মনে হচ্ছে সিগারেট টেনে তিনি খুবই মজা পাচ্ছেন। সুলতানা বললেন, চা খাবে? আব্দুর রহমান তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললেন, চা 1 কাপ খাওয়া যায়। তোমার চা বানানোর দরকার নেই, বড় মেয়েকে বলো চা বানিয়ে আনুক। বিয়ে হয়ে যাচ্ছে, কাজকর্ম কিছু শিখবে না? সুলতানা বললেন, মেয়েকে এখন আমি মরে গেলেও চুলার কাছে যেতে দেব না। বিয়ের পাকা কথা হবার পর মেয়েদের চুলার কাছে যেতে দেয়া হয় না, তাই নাকি? অনেক নিয়মকানুন আছে। চুল খোলা রেখে বাইরে বের হওয়া নিষেধ। রাতে বিছানায় একা থাকা নিষেধ। বলো কি, জানতাম না তো। সুলতানা চা বানানোর জন্য উঠে দাঁড়ালেন। আব্দুর রহমান স্ত্রীর দিকে তাকিয়ে নরম গলায় বললেন, চা কিন্তু 2 কাপ আনবে। চা খেতে খেতে বুড়ো বুড়ি গল্প করি। মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, এখন তো আমরা বুড়ো বুড়ি, তাই না? আর এশাকে একটু পাঠাও, ওর সঙ্গে কথা আছে। ওর সঙ্গে কি কথা? আছে, কথা আছে। সব কথা তোমাকে বলা যাবে নাকি? বাপ মেয়ের আলাদা কথা থাকবে না? শুধু মা মেয়ে রাত জেগে গুটুর গুটুর, তা হবে না। হা হা হা। স্বামীর আনন্দ দেখে সুলতানার মন কেমন কেমন করতে লাগলো। অনেক দিন পর মানুষটাকে তিনি এত আনন্দিত দেখলেন। মেয়ের বিয়ে ঠিক হয়, কোনো বাবা কি এত আনন্দিত হয়? তিনি নিজে আনন্দ পাচ্ছেন না। ছেলেটাকে তার তেমন পছন্দ হয়নি। তার ধারণা শামার মতো রূপবতী মেয়ের জন্য অনেক ভালো পাত্র পাওয়া যেত। একটু শুধু খোঁজ খবর করা। মানুষটা তার কিছুই করল না। অফিসের কোনো একজনকে ধরে এনে বলল ও এর সাথে বিয়ে। এসা বাবার সামনে এসে দাঁড়ালো। আব্দুর রহমান হাসি মুখে তার কন্যার দিকে তাকিয়ে বললেন, তোর আপার বিয়ে তো ঠিক হয়ে গেল। নেক্সট টার্গেট তুই। তৈরি হয়ে যা। এসা গম্ভীর মুখে বাবার দিকে তাকিয়ে রইল। বাবার হালকা রূপ দেখে সে অভ্যস্ত না, তার অস্বস্তি লাগছে। ছেলেটাকে কেমন দেখলি? ভালো। শ্যামা কি কিছু বলেছে ছেলে পছন্দ হয়েছে কি না? না, কিছু বলেনি। ও আছে কোথায়? 2তলায়। বাড়িওয়ালা চাচার বাসা থেকে কাকে যেন টেলিফোন করবে। আব্দুর রহমান টেলিফোনের কথায় নড়ে চড়ে বসলেন। খুবই আগ্রহের সঙ্গে গলা সামান্য নামিয়ে বলেন, এক কাজ করতো, পাঞ্জাবির পকেটে আমার মানিব্যাগ আছে। মানিব্যাগ খুলে দেখ, হলুদ 1 পিস কাগজ আছে। কাগজে টেলিফোন নাম্বার লেখা। কাগজটা শ্যামাকে দিয়ে দিস। কার টেলিফোন নাম্বার? ওই ছেলের। ওই ছেলের? হ্যাঁ, আতাউরের। সে তার বড় বোনের সঙ্গে এখন আছে। বড় বোনের টেলিফোন নাম্বার। শ্যামা যদি ছেলের সঙ্গে কিছু বলতে চায় বলুক। বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেছে। এখন টেলিফোনে কথাবার্তা বলা দূষণীয় কিছু না, তবে দেখা সাক্ষাৎ না হওয়াটাই বাঞ্ছনীয়। আর কিছু বলবে বাবা? আব্দুর রহমান সাহেব মেয়ের সঙ্গে আরও কিছুক্ষণ গল্প করার ইচ্ছা ছিল। মেয়েদের সঙ্গে দিনের পর দিন আর কোনো কথা হয় না, কথা বলার মতো সুযোগই তৈরি হয় না। আজ একটা সুযোগ তৈরি হয়েছে। তিনি সুযোগটা ব্যবহার করতে চাচ্ছিলেন। সেটা সম্ভব হলো না। এশা তার সঙ্গে কথা বলতে আগ্রহ বোধ করছে না। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে বাবার সামনে থেকে চলে যেতে পারলে বাঁচে। যেন সে বাবার সঙ্গে কথা বলছে না, কথা বলছে তার স্কুলের রাগী অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের সঙ্গে। আব্দুর রহমান সাহেবের মন সামান্য খারাপ হলো, তবে তিনি মন খারাপ ভাবটাকে তেমন গুরুত্ব দিলেন না। মেয়েরা বড় হলে বাবার কাছ থেকে দূরে সরে যাবে, এটাই স্বাভাবিক। জগতের অনেক সাধারণ নিয়মের মধ্যে একটা নিয়ম হলো মেয়েরা বড় হলে মার দিকে ঝুঁকে পড়ে, ছেলেরা ঝুঁকে বাবার দিকে। তার ক্ষেত্রে এটাও সত্যি হয়নি। মন্টু ধারে কাছে আসে না। মন্টু হয়তো টিভি দেখছে। বাবার পায়ের শব্দ শুনলে ফটফট করে টিভি বন্ধ করে দেবে, চোখ মুখ শক্ত করে বসে থাকবে। বাবা ঘরে ঢুকলে সে উঠে পাশের ঘরে চলে যাবে। এই অবস্থা চলতে দেয়া যায় না। আব্দুর রহমান ঠিক করলেন এখন থেকে সম্পর্ক সহজ করার চেষ্টা করবেন। মন্টুকে সঙ্গে নিয়ে মাঝে মধ্যে টিভির প্রোগ্রাম দেখবেন। ডিশের লাইন নাকি নিয়েছে, অনেক কিছু দেখা যায়। তাই বাপ বেটায় মিলে দেখবেন। তিনি এখনও কিছু দেখেননি। টিভির সামনে বসলেই তার মাথা ধরে যায়।
মনে হয় চোখের কোনো সমস্যা, ডাক্তার দেখাতে হবে। ছানি পড়ার বয়স হয়ে গিয়েছে, চোখে ছানি পড়ে গেছে হয়তো। সুলতানা চা নিয়ে এলেন না। মন্টু এক কাপ চা হাতে নিয়ে ভয়ে ভয়ে বাবার সামনে দাঁড়ালো। সে চায়ের কাপটা বাবার হাতে দেবে না মেঝেতে নামিয়ে রাখবে সেটা বুঝতে পারছে না। বাবার সামনে কোনো টেবিল নেই। আব্দুর রহমান ছেলের হাত থেকে কাপ নিতে নিতে বললেন, তোর মা কোথায়? রান্না করছেন। আব্দুর রহমান বিরক্ত বোধ করলেন। ছেলেকে দিয়ে চা পাঠানো ঠিক হয়নি। বাবাকে চা নাস্তা দেয়া মেয়েদের কাজ, ছেলেকে দিয়ে এইসব কাজ করালে ছেলেদের মধ্যে মেয়েলি স্বভাব চলে আসে। আজকাল একটা কথা খুব শুনতে পাচ্ছেন, ছেলে মেয়ে বলে আলাদা কিছু নেই, ছেলেও যা মেয়েও তা। খুবই হাস্যকর কথা বলে তার মনে হয়। ছেলে মেয়ে যদি একই হয় তাহলে ছেলেগুলি মেয়েদের মতো শাড়ি ব্লাউজ পরে না কেন? মন্টু চলে যাচ্ছিল। আব্দুর রহমান বললেন, এই তোর পড়াশোনা কেমন হচ্ছে রে? মন্টু বাবার দিকে তাকালো না, চলে যেতে যেতে বলল, ভালো। তার একটাই ভয়, বাবা যদি রেখে কিছু জিজ্ঞেস করে বসেন। আব্দুর রহমান চায়ের কাপে চুমুক দিয়ে দ্বিতীয় সিগারেটটা ধরালেন। এবারের চা ভালো হয়নি, তিতা তিতা লাগছে। সিগারেটটা এনেও মজা পাচ্ছেন না, মনে হচ্ছে ড্যাম্প সিগারেট। সামাদের বাড়িওয়ালা মোত্তালিব সাহেবের বয়স ৫-৫০। তিনি চুলে কলপ দিয়ে রঙিন শার্ট পরে বয়সটাকে কমিয়ে রাখার নানান চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তেমন কোনো লাভ হচ্ছে না। বয়স মোটেই কম দেখাচ্ছে না, বরং যা বয়স তার চেয়েও বেশি দেখাচ্ছে। এই বয়সে কারোই সব দাঁত পড়ে না, তার প্রায় সব দাঁতই পড়ে গেছে। সামনের পাটির দুটা দাঁত ছিল, বাঁধানো দাঁত ফুল সেট থাকলেও অনেক সুবিধা। এই রকম বুঝিয়ে দাঁতের ডাক্তার সেই দুটা দাঁতও ফেলে দিয়েছে। ঘুম থেকে উঠে তিনি বাঁধানো দাঁত পড়েন। তার কাছে মনে হয় তিনি কলকবজা মুখে নিয়ে বসে আছেন। তার ডায়াবেটিস ধরা পড়েছে। ডাক্তাররা বলে দিয়েছে প্রতিদিন খুব কম করে হলেও 1 থেকে 1.5 ঘন্টা হাঁটাহাঁটি করতে হবে। তিনি হাঁটাহাঁটি করতে পারছেন না, কারণ মাস 3 হলো ডান পায়ের হাঁটু বাঁকাতে পারছেন না। হাঁটু বাঁকাতে মালিশ এবং চিকিৎসা চলছে, কোনো লাভ হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে, হাঁটু শক্ত হয়ে যাচ্ছে। চিকিৎসার আগে সামান্য বাঁকতো, এখন তাও বাঁকছে না। একটা লোহার মতো শক্ত পা নিয়ে ল্যাংচাতে ল্যাংচাতে তিনি নিশ্চয়ই মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতে পারেন না। তিনি একটা হুইল চেয়ার কিনেছেন। বেশিরভাগ সময় হুইল চেয়ারে বসে বারান্দায় এক মাথা থেকে আরেক মাথায় যান, আবার ফিরে আসেন। সময় কাটানোর জন্য একটা বাইনোকুলার কিনেছেন। বাইনোকুলার চোখ দিয়ে রাস্তার লোক চলাচল দেখেন। বাইনোকুলার চোখে লাগালেই রাস্তার লোকজন চোখের সামনে চলে আসে, তখন তাদের সঙ্গে গম্ভীর গলায় কথাবার্তা বলেন। এই যে চশমাওয়ালা, মাথাটা বাঁকা করে আছেন কেন? ঘাড়ে ব্যথা? রাতে বেকায়দায় ঘুমিয়েছিলেন? ভদ্রলোক বাড়িতে একা থাকেন। স্ত্রীর সঙ্গে বনিবনা হয়নি বলে 15 বছর আগে ডিভোর্স হয়ে গিয়েছে। তিনি নিজের ডিভোর্সের পক্ষপাতী ছিলেন না। তাদের 7 বছরের বয়সের একটা মেয়ে আছে। ডিভোর্স হলে মেয়েটা যাবে কোথায়? কিন্তু মোত্তালিব সাহেবের স্ত্রী হেলেনা খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। উকিল এনে ডিভোর্সের ব্যবস্থা না করা পর্যন্ত তিনি অন্ন স্পর্শ করবেন না। হেলেনা ডিভোর্সের 2 বছর মাথায় আবারও বিয়ে করেছেন। দ্বিতীয় স্বামীর সঙ্গে তার জীবন সুখেই কাটছে বলে মনে হয়। এই ঘরে ছেলে মেয়ে হয়েছে, 2 ছেলে 1 মেয়ে। বিস্ময়কর মনে হলো, সত্যি তিনি প্রায়ই তার প্রাক্তন স্বামীর সঙ্গে টেলিফোনে কথা বলেন। মোত্তালিব সাহেবের একটাই মেয়ে মীনাক্ষী। হেলেনার দ্বিতীয় বিয়ের পর তিনি মীনাক্ষীকে জোর করে নিজের কাছে রেখে দেন। মীনাক্ষীর বয়স তখন 8। সে এমনই কান্নাকাটি শুরু করে যে তিনি নিজেই মেয়েকে তার মার কাছে রেখে আসেন এবং হুঙ্কার দিয়ে বলেন, তোকে যদি আমার বাড়ির সীমানায় দেখি তাহলে কিন্তু কাঁচা খেয়ে ফেলবো। আর খবরদার আমাকে বাবা ডাকবি না। গোফলা যে ছাগলটার সঙ্গে তোর মার বিয়ে হয়েছে তাকে বাবা ডাকবি। আমাকে নাম ধরে ডাকবি, মিস্টার মুত্তালিব ডাকবি, ফাজিল মেয়ে। সে মীনাকে এখন থাকে স্বামীর সঙ্গে নিউ অরলিন্সে। টেলিফোনে বাবার খোঁজখবর প্রায়ই করে। মোত্তালিব সাহেব কখনো টেলিফোন করেন না, কারণ তিনি মেয়ের টেলিফোন নাম্বার বা ঠিকানা জানেন না, কখনো জানার আগ্রহ বোধ করেননি। ভদ্রলোক যৌবনে নানান ধরনের ব্যবসা বাণিজ্য করেছেন, কোনোটাই তেমন জমেনি। জীবনের শেষ বেলায় তার সঞ্চয় অতীশ দীপঙ্কর রোডে 2 তলা একটি বাড়ি।
1300 সিসির লাল রঙের একটা টয়োটা এবং ব্যাংকে কিছু ফিক্সড ডিপোজিট। একসময় ভেবেছিলেন ফিক্সড ডিপোজিটের সুদের টাকায় জীবনটা কাটিয়ে দিতে পারবেন। এখন তা ভাবছেন না, প্রায়ই তাকে মূল সঞ্চয়ে হাত দিতে হচ্ছে। মুতালিব সাহেব শামা মেয়েটিকে অত্যন্ত পছন্দ করেন। কোনো এক বিচিত্র কারণে তিনি চান না তার পছন্দের কথাটা শামা জানুক। শামার সঙ্গে দেখা হলেই তিনি তটস্থ হয়ে থাকেন। তার একটাই চিন্তা, অস্বাভাবিক মমতার ব্যাপারটা তিনি কিভাবে গোপন রাখবেন। তার ধারণা এই কাজটা তিনি অত্যন্ত সুন্দরভাবেই করছেন। বাস্তব সেরকম না। শামা ব্যাপারটা খুব ভালো মতো জানে। বিকেলে শামাকে দোতলায় উঠতে দেখে তিনি ধমকের গলায় বলেন, টেলিফোন করতে এসেছিস? তোকে 100 বার বলেছি এটা পাবলিক টেলিফোন না। শামা বলল, টেলিফোন করতে আসিনি, আপনার পায়ের অবস্থা জানতে এসেছি। পায়ের অবস্থা কি? হাঁটু কি বাঁকা হচ্ছে না আগের মতোই আছে? মুতালিব সাহেব জবাব দিলেন না। শামা বলল, এরকম রাগে রাগে মুখ করে বসে আছেন কেন? মুতালিব সাহেব বিরক্ত মুখে বললেন, মাথা ধরেছে, তুই কথা বলিস না তো। তোর ক্যান ক্যান গলা শুনে মাথা ধরা আরও বেড়ে যাচ্ছে। তুই যে জন্যে এসেছিস সেটা শেষ করে বিদায় হ। আমি কি জন্য এসেছি? টেলিফোন করতে এসেছিস। ফ্রিনা কতগুলি মেয়ে বান্ধবী ভালো জুটেছিস, বেয়াদবির একশেষ। আপনার সঙ্গে কি বেয়াদবি করলো? রাত 11:30টার সময় টেলিফোন করে বলে, আপনাদের একতলায় যে থাকে শামার নাম, তাকে একটু ডেকে দিন তো। কোনো আসসালামু আলাইকুম নেই, কিচ্ছু নেই। আপনি কি করলেন? খট করে টেলিফোন রেখে দিলেন। আমি বললাম, রাত 11:30 বাজে, এটা আড্ডার সময় না, ঘুমাতে যাবার সময়। বিছানায় যাও, ঘুমাবার চেষ্টা করো। এটা বলেই খট করে টেলিফোন রেখে দিলেন? খট করে রাখলাম না, যেভাবে রাখতে হয় সেভাবেই রাখলাম। তুই দুনিয়ার মানুষকে আমার টেলিফোন নাম্বার দিচ্ছিস, সেটা ঠিক না, আর দেব না। যাদেরকে দিয়েছিস তাদের বলে দিবি কখনো যেন এই নাম্বারে তোকে খোঁজ না করে। আচ্ছা, বলে দেব। আপনি দয়া করে রাগে দাঁত কিরমির করবেন না, আপনার ফলস দাঁত খুলে পড়ে যাবে। শামা হাসছে। মুতালিব সাহেব ছোট্ট করে নিঃশ্বাস ফেলেন। মেয়েটা খুব সুন্দর করে হাসছে, দেখলেই মায়া লাগে। মুতালিব সাহেবের এখন বলতে ইচ্ছে করছে, শামা শোন, তোর বন্ধুদের বলিস টেলিফোন করতে, আমি তোকে ডেকে দেব। শামা বলল, চাচা, ডাক্তার যে আপনাকে বলেছে দেয়াল ধরে হাঁটতে, আপনি কি হাঁটছেন? না। আসুন, আমার হাত ধরে ধরে হাঁটুন। প্রতিদিন আমি আধ ঘন্টা করে আপনাকে হাঁটা প্র্যাকটিস করাবো। তার বদলে আমাকে কি করতে হবে? তার বদলে আপনি আমাকে আধা ঘন্টা করে টেলিফোন করতে দেবেন। ঠিক আছে চাচা? না, ঠিক নেই। আজ বিকেলে তোদের এখানে কে এসেছিল? খাতাউট সাহেব এসেছিলেন। খাতাউটটা কে? এখনও কেউ না, তবে ভবিষ্যতে আমার হাজব্যান্ড হয়ে আসরে নামতে পারেন, সম্ভাবনা উজ্জ্বল। মোত্তালেব সাহেব হুইল চেয়ারে সোজা হয়ে বসলেন। কনে দেখার মতো বড় একটা ব্যাপার ঘটেছে, অথচ কেউ তাকে খবরও দেয়নি। খবর পাঠালে তিনি কি উপস্থিত হতেন না? হাঁটুতে সমস্যা, তাই বলে হাঁটাহাঁটি তো পুরোপুরি বন্ধ না। ছেলে কি করে? বাবার অফিসে চাকরি করে। দেশ কোথায়? দেশ হলো বাংলাদেশ। কোন জেলা? গ্রামের বাড়ি কোথায়? জানি না। ছেলের নাম কি সত্যিই খাতাউর? জি না, ভালো নাম আতাউর, তবে তার সব মহলে খাতাউর নামে পরিচিত। শামা আবারও হাসছে। মোত্তালেব সাহেব শামার দিকে মন খারাপ করে তাকিয়ে আছেন। হাসি খুশি এই মেয়েটা বিয়ের পর নিশ্চয়ই তার কাছে আসবে না, সহজ ভঙ্গিতে গল্প করবে না। চাচা, আমি কি আজ শেষবারের মতো আপনার টেলিফোনটা ব্যবহার করতে পারি? আমার যে বিয়ে ঠিক হয়ে গেছে, এই খবরটা বন্ধুদের দেব। মোত্তালেব সাহেব শার্টের পকেট থেকে টেলিফোনের চাবি বের করে দিলেন। তিনি তার টেলিফোন নাম্বার সবসময় তালাবদ্ধ করে রাখেন। শামা সবসময় খুব আয়োজন করে টেলিফোন করে। টেলিফোন সেটের পাশে ইজি চেয়ার। সেই ইজি চেয়ারে গা এলিয়ে শুয়ে পড়ে। টেলিফোন সেটটা রাখে নিজের কোলে। কথা বলার সময় তার চোখ থাকে বন্ধ। চোখ বন্ধ থাকলে যার সঙ্গে কথা বলা হয় তার চেহারা চোখে ভাসে। তখন কথা বলতে ভালো লাগে। হ্যালো ত্রিনা, কি করছিলি? কিছু করছিলাম না, আচার খাচ্ছিলাম। কিসের আচার? তেঁতুলের আচার। খাবি? খাবো। শ্যামা হাসছে, ত্রিনাও হাসছে। শ্যামা তার বিয়ের খবরটা কীভাবে দেবে ঠিক গুছিয়ে উঠতে পারছে না। ত্রিনা বলল, 17 তারিখের কথা মনে আছে? মীরার বিয়ে? মনে আছে। বাসা থেকে পারমিশন করিয়ে রাখবি, আমরা সারা রাত থাকবো, খুব হুল্লোড় করবো। যে জিনিয়া বলেছে সে তার বাবার কালেকশন থেকে 1 বোতল শ্যাম্পেন নিয়ে আসবে।
দরজা বন্ধ করে শ্যাম্পেন খাওয়া হবে। সারা রাত থাকতে দেবে না? অবশ্যই দেবে, না দেবার কি আছে? তুই তো কচি খুকি না। আমাদের বাসা অন্য সব বাসার মতো না। কোনো কথা শুনতে চাচ্ছি না, যেভাবেই হোক পারমিশন আদায় করবি। আচ্ছা দেখি, তুই একটু ধর তো শ্যামা, আমার হাতের তেঁতুল শেষ হয়ে গেছে, তেঁতুল নিয়ে আসি। 1 মিনিট। শ্যামা টেলিফোন ধরে বসে রইল। টিনা ফিরে এলো না। টিনার সঙ্গে টেলিফোনে কথা হলে এ ব্যাপারটা প্রায়ই ঘটে। টিনা কথাবার্তার মাঝখানে হঠাৎ বলে, 1 মিনিট ধর, আমি আসছি। আর আসে না। টিনা কি এটা ইচ্ছা করে করে? যাদের সঙ্গে তার কথা বলতে ইচ্ছা করে না তাদের সঙ্গে এ ধরনের ট্রিক্স করে। আব্দুর রহমান সাহেব 10টা বাজতেই ঘুমোতে যান। আজ ঘুমোতে গেলেন 11:30টায়। হিসেবের বাইরের 1.5 ঘন্টা কাটালেন টিভি দেখে। কোনো একটা চ্যানেলে বাংলা ছবি হচ্ছিল। মাঝামাঝি থেকে দেখতে শুরু করেছেন। দেখতে তেমন ভালো লাগছে না, আবার খারাপও লাগছে না। তার ইচ্ছা করছিল স্ত্রী এবং ছেলে মেয়ে সঙ্গে নিয়ে ছবি দেখেন। সেটা সম্ভব হলো না। মন্টু বলল তার পরীক্ষা, সে টিভি দেখবে না। এশা বলল সে বাংলা ছবি দেখে না। শ্যামা বলল তার মাথা ধরেছে। তিনি একা একাই টিভির সামনে বসে রইলেন। সিনেমার গল্পে মন দেবার চেষ্টা করলেন। বড়লোক নায়ক গাড়ি অ্যাক্সিডেন্ট করে অন্ধ হয়ে গেছে। তার সেবা শুশ্রূষা করার জন্য অসম্ভব রূপবতী এক নার্স বাড়িতে এসেছে। নার্স ছেলেটির প্রেমে পড়ে গেছে, অথচ ছেলেটির অন্য এক প্রেমিকা আছে। গল্পে নানান ধরনের জটিলতা। এর মধ্যে নায়কের এক বন্ধু আছে যার প্রধান দায়িত্ব হাস্যকর কাণ্ড কারখানা করে লোক হাসানো। যেমন সে ফ্রিজের ভেতর ঘাপটি মেরে বসে থাকে। কেউ ফ্রিজ থেকে পানির বোতল আনতে গেলে সে নিজেই হাত বের করে বোতল তুলে দেয়। আব্দুর রহমান নায়কের বন্ধুর অভিনয়ে খুবই মজা পেলেন। যে কবার তাকে পর্দায় দেখা গেল সে কবারই তিনি প্রাণ খুলে হাসলেন। শ্যামা মাকে বলল, বাবার বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, কীরকম বিশ্রী করে হাসছে। মা, তুমি বাবার মাথায় পানি ঢেলে বিছানায় শুয়ে দাও। সুলতানা হাসলেন। শ্যামা বলল, হাসির কথা না মা, আমার সত্যি ভালো লাগছে না। সুলতানা বললেন, তোর বিয়ে ঠিক হওয়ায় বেচারা খুবই খুশি হয়েছে। খুশি চাপাতে পারছে না বলে এরকম করছে। আমার তো মা কোনো রাজপুত্রের সঙ্গে বিয়ে হচ্ছে না, কেরানি টাইপ একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। তোর বাবার খুবই পছন্দের ছেলে। মাঝে মাঝে এরকম হয়, কারণ ছাড়াই কোনো একজনকে মনে ধরে যায়। কারণ ছাড়া কিছু হয় না মা, সব কিছুর পেছনে কারণ থাকে। মাঝে মাঝে কারণটা বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায় না। তোর কি ছেলেটাকে পছন্দ হয়েছে? না। তোর বাবা তো একেবারে বিয়ের তারিখ করে ফেললো। করলেও কোনো লাভ হবে না। আচ্ছা মা শোনো, ওরা যে 1001 টাকা দিয়ে গেছে, এই টাকাটা আমি খরচ করে ফেলি। সুলতানা মেয়ের দিকে তাকিয়ে রইলেন। শ্যামা বলল, আমার এক বান্ধবীর বিয়ে, তার বিয়েতে উপহার কিনতে হবে। সুলতানা শ্যামার প্রশ্নের জবাব না দিয়ে নিজের প্রশ্নটা আবার করলেন, ছেলে কি তোর মোটেও পছন্দ হয়নি? না, হয়নি। তাহলে তো তোর বাবাকে বলা দরকার, অপছন্দের একজনকে কেন বিয়ে করবি? বাবাকে কিছু বলার দরকার নেই, যেহেতু আমার পছন্দের কেউ নেই, আমি শেষটায় খাতাউরের গলা ধরে ঝুলে বসতেও পারি। মা শোনো, আমি কি ওই 1001 টাকাটা খরচ করতে পারি? তোর টাকা তুই খরচ করবি, এতবার জিজ্ঞেস করার কি আছে? আমার ওই বান্ধবীর বিয়ে হবে উত্তরায়। আমরা সারা থেকে খুব হল্লোড় করব। বাবার কাছে বলে আমার ভিসা করিয়ে দেওয়া রাখবে। আমি কিছু বলতে পারবো না, তুই নিজে বলবি। তোর বাবা রাজি হবে বলে আমার মনে হয় না। আর শোন, তুই তোর বাবার সঙ্গে কথা বলে তারপর ঘুমোতে যা। কেন? তুই বাড়িওয়ালার বাসায় ছিলি, তোর বাবা কয়েকবার তোকে খোঁজ করেছে, মনে হয় কিছু বলবে। বাবা খেজুরে আলাপ করবে। খেজুরে আলাপ আমার একদম পছন্দ না। এভাবে কথা বলছিস কেন? ছি, খালি হাতে বাবার সামনে যেতে পারবো না। পান টান কিছু দিয়ে দাও, নিয়ে যাই। সুলতানা বললেন, এক কাজ কর, তোর বাবা যে শাড়িটা এনেছে এটা পরে যা, তোর বাবা খুব খুশি হবে। শ্যামা হাই তুলতে তুলতে বলল, বাবা এমনিতেই খুশি আছে, আরও খুশি করার দরকার নেই। বেলুনে বেশি বাতাস বলে বেলুন ব্রাস্ট করে, বাবা এখন ব্রাস্ট করার পর্যায়ে চলে গেছেন। শ্যামা খিলখিল করে হাসছে। সুলতানা মুগ্ধ হয়ে মেয়ের হাসি দেখছেন। আব্দুর রহমান মশারির ভেতর ঢুকে পড়েছিলেন। বড় মেয়েকে দেখে মশারির ভেতর থেকে বের হলেন। শ্যামা বলল, বাবা তোমার জন্য পান এনেছি। আব্দুর রহমান আনন্দিত গলায় বললেন, পান তো আমি একবেলা খাই, শুধু দুপুরে ভাত খাবার পর। যাই হোক, এনেছিস যখন খেয়ে ফেলি। সমস্যা একটাই, আবার দাঁত মাজতে হবে। চলে যাচ্ছিস নাকি? বস, পান খেতে খেতে গল্প করি। শ্যামা বসলো না, দাঁড়িয়ে রইল। বসলে বাবা দীর্ঘ কথাবার্তা শুরু করতে পারেন। বাবাকে এই সুযোগ কিছুতেই দেয়া যাবে না।
শামার মনে হলো বাবার মেজাজ আজ শুধু যে ভালো তা না, অস্বাভাবিক ভালো। বান্ধবীর বিয়েতে সারা রাত কাটাবার অনুমতি নিতে হলে আজই নিতে হবে, এরকম সুযোগ আর পাওয়া যাবে না। আব্দুর রহমান পান মুখে দিয়ে বললেন, এশার কাছে একটা টেলিফোন নাম্বার আছে, আতাউরের নাম্বার। যদিও বিয়ের আগে মেলামেশা মোটেও বাঞ্ছনীয় নয়, তারপরেও বিশেষ কিছু যদি জানতে চাস। শামা বলল, কিছু জানতে চাই না। আব্দুর রহমান বললেন, বিয়ে শাদী পুরোপুরি ভাগ্যের ব্যাপার। অনেক খোঁজ খবর করে বিয়ে দেবার পর দেখা যায় বিরাট ঝামেলা। স্বামী তেল আর স্ত্রী জল। ঝাঁকাঝাঁকি করলে মিশে, আবার ঝাঁকাঝাঁকি বন্ধ করলেই তেল জল আলাদা হয়ে যায়। শামা বাবার দিকে তাকিয়ে আছে। আব্দুর রহমান হড়বড় করে কথা বলেই যাচ্ছেন। তার মুখ থেকে পানির রস গড়িয়ে সাদা গেঞ্জিতে পড়ছে, থুতনিতে রস লেগে আছে। তিনি তেল জল বিষয়ক কথাবার্তা বলেই যাচ্ছেন। কি বলছেন নিজেও বোধহয় জানেন না। শামা ভেবে পাচ্ছে না তার বাবা এত খুশি কেন, রহস্যটা কি। সে বাবাকে থামিয়ে দিয়ে বলল, বাবা তোমাকে একটা জরুরি কথা চট করে বলে নেই, পরে ভুলে যাব। আব্দুর রহমান আগ্রহ নিয়ে বললেন, কি কথা? আমার এক বান্ধবীর বিয়ে, মীরা নাম, উত্তরায় ওদের বাড়ি। আমরা সব বন্ধুরা দল বেঁধে বিয়েতে যাচ্ছি। মীরা বলে দিয়েছে আমাদের সারা রাত থাকতে হবে। থাকবি? বন্ধু বান্ধবীর বিয়েতে মজা না করলে কার বিয়েতে করবি? তোর বিয়েতেও ওদের সবাইকে বলবি। গায়ে হলুদের পর থেকেই সবাই যেন থাকে। একটা ঘর তোর বন্ধুদের জন্য ছেড়ে দেব, মেঝেতে টানা বিছানা করে দেব। ঠিক আছে রে মা? শামা বলল, ঠিক আছে বাবা। আজকের পত্রিকা পড়েছিস? হ্যাঁ, ইদানিং সব পত্রিকায় নতুন একটা ব্যাপার হয়েছে, কার্টুন ছাপা হচ্ছে। বেশিরভাগ সময়ই খুব ফালতু টাইপ, মাঝে মাঝে আবার খুবই ভালো। আজকেরটা কি ভালো? আজকেরটা খুবই ভালো। হাসতে হাসতে অবস্থা কাহিল। ঘটনাটা হলো, এক লোকের পা ভাঙ্গা, হাসপাতালে পড়ে আছে। তার বন্ধু গিয়েছে তাকে দেখতে। বন্ধু বলল, কিরে পা কিভাবে ভাঙলি? সে বলল, সিগারেট খেতে গিয়ে পা ভাঙলাম। বন্ধু বলল, এটা আবার কেমন কথা? সিগারেট খেতে গিয়ে কেউ পা ভাঙে? সে বলল, ঘটনাটা হলো, সিগারেট শেষ করে জ্বলন্ত টুকারটা খোলা ম্যানহোলে ফেলে দিলাম। তারপর অভ্যাস বসে পা দিয়ে সেই সিগারেট নেবাতে গিয়ে হা হা হা। আব্দুর রহমান হেসেই যাচ্ছেন। পানের রসে তার গেঞ্জি এখন মাখামাখি। শামা অবাক হয়ে তার বাবাকে দেখছে। মানুষটা এত খুশি কেন? বন্ধুরা, গতদিন আমি 18 পেজ পর্যন্ত পড়েছিলাম। আজকে বাকি 29 পেজ পর্যন্ত পড়ার পরে একটি পর্ব শেষ হয়েছে। দ্বিতীয় পর্ব শুরু করব আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।